হাই গাইস, টুপিন চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, দেখুন পুরাতন ভ্যানের ব্যাটারি 1 বছর থেকে বা 2 বছর বয়স হয়ে গেলে যদি চার্জিং ঠিকমতো না হয়, ব্যাটারি যদি ফুলে না যায়, তাহলে এই ব্যাটারিগুলো কিভাবে ভালো করবেন বা সুস্থ করবেন সেই বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে গাইস দেখতে থাকুন পুরো ভিডিওটি। দেখুন আমরা কি করব। এই ব্যাটারিগুলোতে জেল ব্যবহার করব। আর জেল ব্যবহার করতে হলে আমাদের কি করতে হবে, প্রত্যেকটা ব্যাটারির পয়েন্টের এই উপরের পার্টগুলো খুলে নিতে হবে। দেখুন আমরা সুন্দর করে উপরের পার্টগুলো খুলে নিচ্ছি। পার্টগুলো আসলেই দেখুন, পার্টগুলো হচ্ছে আঠা দিয়ে ভালো করে লাগানো থাকে। এটা সুন্দর করে এই উপরের পার্টটা খুলে নেবেন। দেখুন এই যে আমরা পার্টগুলো সুন্দর করে খুলে নিচ্ছি। এটা একদম ভ্যানের সাথে সেটিংয়ে আছে। একবারেই আমরা জেল দিয়ে এটার কাজ করব। জেল হচ্ছে এমন একটা জিনিস, মানুষের শরীরে যেমন স্যালাইন দিলে সবল করে, এটাও তাই, জেলটাও হচ্ছে সেম জিনিস। তাহলে গাইজ দেখুন এই যে পুরোটা খুলে নেব। পুরোটা খুলে নেওয়া কমপ্লিট হলে আমরা জেলটা ব্যবহার করব। আমরা জেলটা দেখুন, জেলটা নিয়েছি, এই যে ব্যাটারির জেল। আপনি যে কোনো দোকানে বললেই ব্যাটারির জেল দেন, অবশ্যই আপনাকে জেল দিয়ে দেবে। আর জেলের উপর সব কিছুই লেখা আছে, দেখে নেবেন। সেম জেলটা অবশ্যই ব্যবহার করবেন। আর দেখুন এই যে আমরা সুন্দর করে খুলে নিয়েছি। এবার আমরা কি করব, জেলটা ব্যবহার করব। আমরা সুন্দর করে মগে ঢেলে নিয়েছি। দেখুন আমরা মগে ঢেলে নিয়েছি, সুন্দর করে ঢেলে নিয়ে এবার আমরা কি করব, ইঞ্জেকশনের সিরিঞ্জ দিয়ে প্রথমে এই মুটকিগুলো সুন্দর করে খুলে নেবেন 6টাই। তারপরে ইঞ্জেকশনের সিরিঞ্জ দিয়ে আমরা এগুলো পুশ করব। দেখুন স্যালাইন দেওয়ার মতো প্রত্যেকটা পয়েন্টে আমরা কি করব, দেখুন এই বড় সিরিঞ্জের মাপে 1 সিরিঞ্জ করে প্রত্যেকটাই দিয়ে দেব। দেখুন আমরা কিভাবে দিচ্ছি, এই দেখুন চাপ দিয়ে, দেখুন সুন্দর করে চাপ দিয়ে দেবেন। এটা দেখুন এইভাবে দিচ্ছে। আরও দেখাই, এইটাই আসলে যাচ্ছে না, এই জন্য আস্তে আস্তে দিচ্ছে। এই যে দেখুন এবার চাপ দিয়ে দিতে হবে। চাপ দিলে অবশ্যই জেলটা ভিতরে চলে যাবে। আর পাউডারের ভিতরে যে জেলটা যখন মিক্সড হয়ে যাবে, তখন আপনার কাজ শুরু হয়ে যাবে। গাইস আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন অন করে আমাদের সাথেই থাকবেন। আর আমাদেরকে সাপোর্ট করবেন কমেন্ট করবেন, লাইক করবেন, তাহলে অবশ্যই আমরা আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো। দেখুন এই যে এবারে আমরা কি করলাম, এবারে এটা কি করলাম, চাপ দিয়ে, দেখুন একবারে চাপ দিয়ে এটার ভিতরে কি করলাম, জেল ঢুকাই দিলাম। দেখুন সবটি আসলে 4টা ব্যাটারি দেখানো তো সম্ভব না, আমরা সিঙ্গেল করে দেখুন দেখাই দিচ্ছি। জেলের উপকারিতা চার্জে দিলেই বুঝতে পারবেন। আপনার ব্যাটারি যদি ভালো থাকে, মোটামুটি ভালো থাকে, অবশ্যই 9% কি 8% থাকে, জেল দিলে অবশ্যই এটা ভালো হয়ে যাবে। দেখুন আমরা কি করলাম, আমরা 6টাই দেওয়া কমপ্লিট হয়ে গেল। এটাই বাকি ছিল, আমরা 6টাই দেওয়া কমপ্লিট হয়ে গেলে এবারে আমরা কি করব, এটা দিয়ে সুন্দর করে পরিষ্কার করে আমরা আবার মুটকিটা সেটিং করে দেব। দেখুন গাইজ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমরা বেশি আর বড় করব না, ভিডিওটি শেষ করে দিব। ঠিক আছে, এবার আমরা কি করব, আমাদের জেল দেওয়া, দেখুন আমাদের জেল দেওয়া কমপ্লিট। এবার আমরা মুটকিগুলো সেটিং করে আমরা ভিডিওটি এখানেই শেষ করব। পরবর্তীতে এর থেকেও ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন অন করে আমাদের সাথেই থাকবেন। দেখুন আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করব।